সালামু আলাইকুম। জাফরি টেলার্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহিদুল আবেদিন মজুমদার আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো আমাদের আর্ক ওয়েল্ডিং মেশিনগুলোতে যে স্পেশাল ফিচারসটি আছে ভিআরডি টেকনোলজি, সেই টেকনোলজি সম্পর্কে। ভিআরডি টেকনোলজিটা হচ্ছে একটি ভোল্টেজ রিডাকশন ডিভাইস। এই ডিভাইসটি আমাদের আর্ক ওয়েল্ডিং মেশিনগুলোর মধ্যে ইন্টারনালি ফিক্সড করা থাকে এবং এই ভিআরডি টেকনোলজিটার কারণে আমাদের মেশিনগুলো ওয়েল্ডারদের জন্য প্রচুর পরিমাণ সেফটি ইস্যুস বজায় রাখে। ভিআরডি টেকনোলজিটা আসলে কি সেটা আজকে আমরা এলাবোরেটলি জানবো এবং এই ভিআরডি টেকনোলজিটার একদম লাইভ ভিডিও এবং কিভাবে এটা কাজ করে সেটি আমাদের সার্ভিস সেন্টারের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে ভিআরডি টেকনোলজিগুলো কাজ করছে। তো চলুন আগে ভিআরডি টেকনোলজি সম্পর্কে জানা যাক। ভিআরডি টেকনোলজিটা আসলে কি? ভিআরডি টেকনোলজি হচ্ছে ভোল্টেজ রিডাকশন ডিভাইস। এটি আসলে ব্যবহার করা হয়ে থাকে মেশিনের ভিতরে। আমরা যদি ওয়েল্ডিং প্রসেসটা সম্পর্কে জানি, একটি ওয়েল্ডিং প্রসেস কিভাবে হয়, একটি সার্কিট ক্রিয়েট হয়। সার্কিটটা কিভাবে হয়? এই ইলেকট্রিক লাইনের মাধ্যমে ভোল্টেজটা এখান দিয়ে গিয়ে এটা আমাদের যে ইলেকট্রোড আছে এর মাধ্যমে বেস প্লেটের মধ্যে যে প্লেটে আপনি কাজ করতেন সেখানে টাচ করার সাথে সাথে একটি আর্ক উৎপাদন হয়। আর্কটা আবার ইলেকট্রিক গুলা এই আমাদের আর্থিং ক্ল্যাম্পের মাধ্যমে মেশিনের মধ্যে ফিরে যায়। এই পুরোটি একটি সার্কিট তৈরি হয় যখনই আপনি ওয়েল্ডিং করা শুরু করেন এবং এই সার্কিটটা যতক্ষণ পর্যন্ত আপনি ওয়েল্ডিং করতেছেন, কিন্তু ওয়েল্ডিং করতে করতে আপনার যখন ইলেকট্রোডটা শেষ হয়ে গিয়েছে, আপনি ইলেকট্রোড চেঞ্জ করতেছেন বা যে কোনো কারণে আপনি ওয়েল্ডিংটা অফ করছেন, তখন দেখা যাচ্ছে যে আপনি ওয়েল্ডিং অফ করছেন মানে আপনি ওয়েল্ডিং না করে বেস প্লেট থেকে ইলেকট্রোডটা উঠায় বা আপনি টর্চটা উঠিয়ে ফেলছেন, কিন্তু আপনি মেশিন অন আছে। তো মেশিন অন থাকা অবস্থায় আমরা দেখছি যে ইলেকট্রোড, আমাদের যে ইলেকট্রোড রাখার যে টর্চটা আছে, এই টর্চটা আপনার 70 থেকে 80 ভোল্টের মধ্যে থাকে, যেটি যদি আপনি খালি হাতে বা যে কোনো অসতর্কতা বশত আপনি যদি এটা টাচ করে ফেলেন তাহলে এটি একটু ভালো পরিমাণ শক দিবে। কিন্তু ভিআরডি টেকনোলজি যদি আপনি মেশিনের মধ্যে অ্যাড করা থাকে তাহলে ভিআরডি টেকনোলজি অন থাকলে এই টর্চটার ভোল্টেজ থাকে একটি সেফ ভোল্টেজ 13 থেকে 15 ভোল্টের মধ্যে এটাকে নামায় নিয়ে আসা হয়। তাহলে কি হয়, আপনি যদি কোনো কারণে আপনি ইলেকট্রোড চেঞ্জ করার সময় আপনি এটাকে বন্ধ করে রেখে যখন ইলেকট্রোড চেঞ্জ করতে ইলেকট্রিসিটি ভোল্টেজ তো চলমান আছে, তো এখানে ভোল্টেজটা যদি 72 টু 80 ভোল্টে থাকে তাহলে এটা অনেক শক হবে। কিন্তু আপনার যখন 13 বা 16 ভোল্টের মধ্যে থাকবে তখন শকটা কমে আসবে, আপনি একটা সেফ ওয়েতে থাকবেন। আমরা বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখেছি বিল্ডিং সাইট গুলোতে এবং মাইনিং যেখানে হয় সেখানে এই ভিআরডি টেকনোলজি আর্ক ওয়েল্ডিং মেশিনের মধ্যে অবশ্যই থাকতে হয় এবং অনেকগুলো ক্ষেত্র বিশেষে এই ভিআরডি টেকনোলজিটা রাখা হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা ওপেন সার্কিট যখন হয়, যখন আপনি করতেছেন না ওয়েল্ডিং, তখন এটার মধ্যে ভোল্টেজটা ভিআরডি টেকনোলজি এই ভোল্টেজটাকে কমায় আনে এবং সেফটি ইস্যুগুলো মেজার করে থাকে। তো এইটাই হচ্ছে ভিআরডি টেকনোলজির কাজ। এটি আমাদের প্রতিটি আর্ক ওয়েল্ডিং মেশিনের মধ্যে আপনারা দেখতে পাবেন। আমাদের যে সকল ভিডিওগুলো মেশিনের ইন্ডিভিজুয়াল যে সকল আলাদা আলাদা রিভিউ ভিডিও আছে ওখানেও মধ্যেও আমরা এই ভিআরডি টেকনোলজিগুলো আপনাদের কাছে ইন্ট্রোডিউস করিয়েছি। এখন আমরা আমাদের সার্ভিস সেন্টারে যাব এবং দেখব একটি মেশিনের মধ্যে লাইভ ভিডিও করে আমরা দেখব যে আসলে মেশিনের মধ্যে ভিআরডি টেকনোলজি লাগানোর কারণে কিভাবে মেশিনটি কাজ করে সেফটি ইস্যুর ক্ষেত্রে। চলুন তাহলে ওই ভিডিওতে যাওয়া যাক। ভিআরডি অফ অবস্থায় মেশিনের ভোল্টেজটা দেখাচ্ছে 69.1। এটা আমাদের যে টর্চ আছে টর্চের মধ্যে এই ভোল্টেজটা দেখাচ্ছে, যেটা আপনার মেশিন থেকে প্রোভাইড হয়েছে। এখন মেশিনে ভিআরডি অন করা হলো, দেখুন ভিআরডি অন করার পরে গ্রিন একটি বাতি জ্বলেছে ভিআরডি এর। এখন দেখবেন যে টর্চ আছে, আমরা টর্চের ভোল্টেজটা দেখবো, সেই ভোল্টেজটা দেখেন একটি সেফ ভোল্টেজে নেমে আছে 16.54, 16 ভোল্টে নেমে এসেছে 16.54-এ। এখন আমরা ওয়েল্ডিং করব ভিআরডি অন অবস্থায় ওয়েল্ডিং করলে দেখবেন যে আপনারা যে ওয়েল্ডিং ভোল্টেজটা দরকার সেই ভোল্টেজেই এটা কাজ করবে, কিন্তু আপনি যখন কাজ বন্ধ করবেন তখন আবার 16.54-এ নেমে আসবে সেই ভোল্টেজে। এটাই হচ্ছে ভিআরডি সবচেয়ে ভালো দিক, মানে এটার আসলে মূল ব্যবহারটাই ওই জায়গায়। দেখুন ভোল্টেজ আবার 16.54-এ নেমে এসেছে।